আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি একটি ফ্রিজের কাজ নিয়ে হাজির হয়েছি। এটি একটি ফার্স্ট ফ্রিজ, একটি দোকানের ফ্রিজ। তো এটা আজকে আমি গ্যাস ভরবো। তো কীভাবে ফ্রিজের গ্যাস চার্জ করা হয় ভিডিওটা দেখতে থাকেন, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। গ্যাস ভরার আগে একটি ফ্রিজের যা যা কাজ করা হয় তা আমি এখন এটা করতেছি। তো প্রথমে এর জন্য আমার সাকশন লাইন কেটে নিতে হচ্ছে। কেটে নিয়ে আমি এই ফ্রিজের ইউনিটটি চেক দিয়ে নিয়েছি, লিক নেই কোনো জায়গায়। তো এরপর আমি কন্ডেন্সারটা চেক দিয়ে নিয়েছি। তো কন্ডেন্সারেও কোনো লিক নেই, কারণ চেম্বার লিক টেস্ট এবং কন্ডেন্সার লিক টেস্ট আমি অন্য আরেকটি ভিডিও দেখাইছি আপনাদের। তো এর জন্য আমি ভিডিওটা দেখাইলাম না। তো এখন আমি চেম্বার ভালো করে ওয়াশ করে নিয়েছি। তো ওয়াশ করে তো ক্যাপলারিটা আমি ক্লিন করতেছি। ক্যাপলারিটা ক্লিন করতেছি, যেহেতু অনেক দিন চলার কারণে ক্যাপলারি আংশিক জাম হয়ে আছে। কন্ডেন্সারে কালি ও তৈল উঠে ক্যাপলারি আংশিক জাম আছে। এই জন্য আমি ক্যাপলারিটা ভালো করে ওয়াশ করতেছি। ক্যাপলারি টিউব এই যে কিছুক্ষণ আমি এখন ক্যাপলারিতে 1000 ঢুকাইছিলাম, এগুলো এখন আমি পুনরায় বের করে নিচ্ছি। পুনরায় আমার 1000টি বের হয়ে গেছে। এখন আবার আমি 1000টি ঢুকাবো, আবার রিপিট পুনরায় বের করব। আগুন লাগছে না, সমস্যা নাই, অভ্যাস আছে।
খুবই সাবধানতার সাথে ঝালাই করতে হয়। তো কন্ডেন্সারের লাইনটা আমি এখন ডিসচার্জ লাইনে লাগাই নিছি। তো এখন আমি কন্ডেন্সারের মাথায় দইরা ফ্লাশ করতেছি। এখন আমি এখানে ফিল্টারটা লাগাই নিব। ফিল্টারটা এখন আমি এটা কন্ডেন্সারের এই মাথায় আমি ব্লেজিং করে নিতেছি শেষ প্রান্ত। এটা আপনার কন্ডেন্সারের শেষ মাথা। এই দিক থেকে আপনার ক্যাপুলারি দিয়ে পাস হয়ে চেম্বারে গ্যাসটা চলে যাবে। এটারে বলে আপনার হিমায়ন চক্র। চেম্বার থেকে আবার পুনরায় কম্প্রেসারে চলে আসে। তো এই গ্যাসটা এইভাবে ঘুরতেই থাকে। তো এটারে আপনার হিমায়ন চক্র বলে। যাই হোক, আমি এই পাশে এখন ক্যাপুলারি লাগাই নিতেছি। আমার ক্যাপুলারি ব্লিচিং করা হয়ে গেছে ফিল্টারের আরেক মাথায়। তো এখন আমার শুধু রয়েছে সাকশন লাইনটা। তো এখন আমি সাকশন লাইনটা লাগাবো। এর আগে আমি সাকশন লাইনটা সুইচিং করে নিতেছি। এখন আমি সাকশন লাইনটা কম্প্রেসারের সাথে লাগাই দিব। এরপর সাকশন লাইনটা আপনার ব্লিচিং হয়ে গেলে এরপর থাকবে আমাদের ভ্যাকুমের কাজ। এরপর আমরা ভ্যাকুম করব, ভ্যাকুম করে গ্যাস চার্জ করব। তো এখন ভ্যাকুমের কাজ শুরু হয়ে গেছে। তো এখন আমরা ভ্যাকুম করব। ভ্যাকুমের কাজটা শেষ, এখন গ্যাস চার্জ করব। তো ভ্যাকুম করাটা আমি এই ভিডিওটাই দেখাইলাম না, তো আরেকটি ভিডিও আমার দেখানো আছে। তো এখন আমি ইউনিটি গ্যাস চার্জ করতেছি। তো আর 134 গ্যাস, আর 134 এখানে আপনার প্রেশার রাখবো -6 থেকে 10-এর ভিতরে।
এখন এখানে আমি একটি ক্যাভেলারি মাথা রাখছিলাম, এটা এখন আমি ব্লেজিং করে নেব। এটা সাধারণত বেগমের জন্য রাখা হয়। বস্তা কেজি বাই না নাকি? আমি তো সঠিক জানি না। তো ভালো করে এটাকে আমি কাটার দিয়ে চাপ দিয়ে পাঞ্চ করে নিব। এরপর আমি এটাকে ব্লিচিং করব। না এটা একটু ভাগে দিবেন না, কি একটু ভাগে দিবেন না? আটকাই দিমু দেখুন। কেউ ঢুকতেছে? তো আমার গ্যাস চার্জ করা প্রায় শেষের দিকে। তো এখন আমি হোস পাইপটি খুলে নেব কিছুক্ষণ পরে। তো এর আগে আমি দেখব কন্ডেন্সার ঠিক মতো গরম আছে কিনা। তো ডিসচার্জ লাইনে আমি হাত দিয়ে দেখলাম গরমটা ঠিকই আছে। তো এরপর আমি হোস পাইপটা খুলে নেব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য একটি ভিডিওয়।